আপনার কি একটুতেই ঠান্ডা লেগে যায়? মানে আপনার কি ঠান্ডা লাগার ধাত? এই মরশুম চেঞ্জ, যেমন এই গরম থেকে আমরা শীতকালে ঢুকছি, এরকম মরশুম চেঞ্জ বা সিজন চেঞ্জের সময় আপনি খুব ভোগেন। জ্বর, সর্দি, গলা ব্যথা, খুসখুসে কাশি, নাক দিয়ে জল পড়া, এগুলো লেগেই থাকে। কোনো ওষুধ খেতে হবে না, একটা ছোট্ট ঘরোয়া টোটকা আছে, খুব সহজ টোটকা। সেটা যদি আপনি করেন বা খান প্রতিদিন, তাহলেই দেখবেন শুধু সিজন চেঞ্জ কেন, গোটা বছর, সারা বছর ধরে এই ফ্লু, ভাইরাল ফিভার, জ্বর, সর্দি, কাশি, ঠান্ডা লাগা ধারে কাছে ঘেঁষবে না আপনার। জানতে চাইছেন তো সেটা কি? অবশ্যই জানাবো। বা ধরুন আপনি চিয়া সিড খাচ্ছেন, কিন্তু চিয়া সিড এই ভুলভাবে খেলে আপনি ওজন কমানোর জন্য খাচ্ছেন, কিন্তু বেড়ে যাচ্ছে আপনার ওজন। হ্যাঁ, এটা হয়তো এই ভুল তথ্যটা আপনি হয়তো জানেনই না যে চিয়া সিড এভাবে খেতে নেই। বা ধরুন ভাত ভালো না রুটি, কোনটা ভালো আপনার জন্য? শুধুই কি ডায়াবেটিক পেশেন্টরা রুটি খেতে পারেন, নাকি রোজ রুটি খাওয়াটা খুবই খারাপ, ভাতই ভালো? এমন হাজারো প্রশ্নের উত্তর জানতে চাইছেন তো? তাহলে অবশ্যই এই ভিডিওর নিচে দেওয়া যে লিঙ্কটি রয়েছে সেটি ক্লিক করুন। শহরের বিশিষ্ট নিউট্রিশনিস্ট, ডায়েটিশিয়ান অনুশ্রী মিত্র এমন হাজারো প্রশ্নের উত্তর সরাসরি জানিয়ে দিচ্ছে আপনাদের। তাহলে ভুল ধারণা ভাঙুন, আর এমন হাজারো প্রশ্নের উত্তর ডায়েটিশিয়ান অনুশ্রী মিত্র দিচ্ছে আপনাদের। জানতে নিচে দেওয়া লিঙ্কে এক্ষুনি ক্লিক করে জেনে নিন। হেলথ প্লাস কেমন লাগছে জানাতে ভুলবেন না। ভালো থাকুন।